হ্যালো ফ্রেন্ডস, আমি মিতা আর মিতার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে একটা মাছের ফিলেটের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছুটা চিলি ফিশের মতো পিস করে নেওয়া ভেটকি মাছের পিস আমার কাছে ছিল, সেটা দিয়ে আমি একটা রেসিপি তৈরি করেছি। প্রথমে মাছের ফিলেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছি। এরপরে ফিলেগুলোতে একটু গোলমরিচও মাখিয়ে নেব। আমার আর লাগছে ধনেপাতা কুচি, চিলি ফ্লেক্স, মাখন আর অরিগ্যানো আর লেবুর রস। এই কটা দিয়ে বলতে পারেন যে অনেকটা ফিশ উইথ লেমন বাটার সস এই রান্নাটাই করেছি। তবে সেক্ষেত্রে যেমন বড় পিসের দরকার হয়, আমি এই ছোটো ছোটো পিস দিয়েই সেটা কিভাবে করেছি সেটাই শেয়ার করছি। প্রথমে ওই ছোটো ছোটো পিসগুলোকে রিফাইন অয়েলে হালকা হাতে, খুব বেশি না, হালকা করেই ভেজে নিচ্ছি। এপিট ওপিট উল্টিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভেঙে যাবে, খুব ছোটো ছোটো পিস, আর ভেটকি মাছ খুবই নরম মাছ, অতএব খুব যত্ন করে এটাকে উল্টে পাল্টে ভেজে নিলাম। একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেল। নেক্সট ব্যাচটাও আমি ওই একই রকমভাবে হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে দেখাচ্ছি কীরকম হয়েছে ভাজার অবস্থাটা। এরকমভাবে ভেজে নিয়েছি। নেক্সট ব্যাচটাও আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, খুবই কম তেল লাগে। এরপর একটু বাটার ব্যবহার করব। নেক্সট ব্যাচটাও আমার ভাজা হয়ে গেছে। এবারে প্রায় 50 থেকে 60 গ্রাম মতো মাখন আমি দিয়ে দিলাম। মাখনটা গলে গেলে সামান্য লবণ দিলাম প্রথমে, আর দেব 3 টেবিল চামচ পরিমাণ রসুনের কুচি। রসুনের কুচিটাকে লালচে করে ভেজে নেব, তবে পুড়ে যাতে না যায় সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। মিডিয়াম ফ্লেমেতে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এবার আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ, এটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আর দিলাম 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, আর 1 কাপ পরিমাণ জল। একটা সসের মতো তৈরি করে নেব। বেশ খানিকক্ষণ ফুটবে এই জলটা। বাটার, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো, লবণ সব একসাথে মিশে একটা সস টাইপের তৈরি হবে। খানিকক্ষণ ফোটার পরে, মানে 3 মিনিটের মতো ফোটার পরে আমি 2.5 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম। বেশ টক ঝাল একটা সুন্দর খেতে হবে। আর বেশ কিছু পরিমাণ ধনেপাতা কুচি প্রথমে 1 দফা দিলাম, দিয়ে মাছগুলোকে ছেড়ে দিলাম, মানে ভাজা মাছগুলোকে ছেড়ে দিলাম। মাছ ছাড়ার পরেও মিনিট 3 কিন্তু আমি খোলা অবস্থাতেই ফোটাবো। মাছ অলরেডি নরম হয়ে গেছে, ঢাকার কোনো প্রয়োজন নেই। আরও 1 দফা ধনেপাতা কুচি মিশিয়ে দিলাম। মাছটা কিন্তু ওই মিনিট 3 মতো ফুটবে, আরেকটু ঘন হবে লিকুইড ভাবটা। আর লবণটা টেস্ট করে বা ঝালটা টেস্ট করে এবার দেখে নিয়ে সেই মতো লবণ বা ঝাল এই সময় মিশিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে সবকটা মাছের মধ্যে যাতে সসটা মিশে যায় সেরকমভাবে নাড়তে হবে, তবে খুবই হালকা হাতে সবসময় এটার লক্ষ্য রাখতে হবে। মিনিট 3 ফোটার পরে আমি গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দেওয়ার পরে একটু লেমন জেস্ট দেবো। একটা পাতিলেবু নিয়ে সবুজ অংশটুকু একটু ওপর থেকে দিয়ে দেবো, যাতে লেবুর গন্ধটা একটু জোরদার হয়। তবে এই লেমন জেস্ট দেওয়ার ব্যাপারে খুব সাবধান, লেবুর সাদা অংশটা যেন ঘষে না যায়, তাহলে কিন্তু খাবারটা তেতো হয়ে যাবে। একটু নেড়ে নিয়ে সব জায়গায় মিশিয়ে দিচ্ছি। আর আমাদের তৈরি হয়ে গেল মাছের ফিলেটের একটা অসাধারণ রেসিপি। আর ছড়িয়ে দিচ্ছি অরিগ্যানোর যে অল্প একটু নিয়েছিলাম সেইটাকে ওপর থেকে ছড়িয়ে দিলাম। বেশ সুন্দর একটা গন্ধ হয়, টেস্টটাও খুব ভালো হয়। এবারে সব কিছু তৈরি, আমি এবারে পরিবেশন করে দিচ্ছি। রেসিপিটার কোনো নাম দিইনি, ওটা আপনাদের হাতেই ছেড়ে দিলাম। আমার এই মাছের ফিলেটের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? মাঝে মধ্যে কিন্তু একঘেয়ে ওই চিলি ফিশ না খেয়ে এরকম রান্নাটা করে খেলেও কিন্তু বেশ লাগে। রেসিপিটা ভালো লাগলে নিজেরা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো এক্সপেরিমেন্টটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।